খিচুড়ি সবজি নিয়েছে, এই সবজি দিয়ে আজকে খিচুড়ি রানবো। এত সবজি দুজনে মিলে নিয়ে যেতে হচ্ছে। ঠাকুমার গায়ে এখন আর বল নাই, কি করবো আর পারিনি। বাবা কি নিয়ে আছে দেখো তো, কত সবজি রান্না করবে। আমিও পারবো। দাদা ভাই, দিদি ভাই, কি কি সবজি আছে দেখো, তোমাকে দেখাই। এই যে মিঠে কুমড়ো পাকা, এই দেখো দুটো বাঁধাকপি, এই দেখো দুটো কচি কুমড়ো, বাচ্চা কুমড়ো একদমই। দেখো আমাদের কাছে পটল ছিল না, ছিল তো, এই যাবার নিয়ে এসে বাবা। এই যে কাঁচকলা, কেউ বলে কাঁচকলা, কেউ বলে আনাজি কলা। এই দেখো মূলো আর বরবটি। এই যে কচুর গাড়ি গাড়ি গাড়ি। আর এই যে পটল, তাই পটল আটের চান্স তো বুড়ো বুড়ো, তাই এইগুলো দেবো না। আমাকে গাছে ভালো কচি কচি পটল আছে, চলো যাই সেইগুলো ছিঁড়ে নিয়ে এসি গে। মুখটা দেখ কিরম করতেছে। দেখাইছি বেগুন তোলা দেখিয়েছো? আমি বলি কি মুখে কি ডিজাইন। ক্যামেরা নেবে দেখতে পেয়েছো? শোনা দাঁত দেখি, শোনা তোমার দাঁতটা একটু দেখিয়ে দাও না। দাও দাও দাও, একটু দাঁতটা দেখিয়ে দাও, দাঁতটা দেখো। যা হয়েছে সবই নিয়ে যাবো বাড়িতে। এই তো এই দেখো কচি কচি একবারে না। হ্যাঁ এই দেখো কি সুন্দর পটল, এই যে কাটা ভাঙা নেই। এইগুলো খিচুড়িতে দিলে ভালো হবে না। ওই দেখো মা, ওই যে কচি ওই তো ছেড়ো। ওরে পটলের সাইজ যেরকম গাছ সেরকম পটল, তার সাইজ আর কি। না ধরি না ধরি না, এই কটা ছেড়বো। কোন কোটা? এই দেখো ভাই, যে কত সুন্দর করা পটল দিয়েছে এই জায়গায়। আর 3 বছরের গাছ, আর কত বি অনেক হয়, খাওয়াই যাচ্ছে। হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে ফেলা দেয়। নিয়ে গাছে চাপিয়ে গেছে সব। দাদা ওই যে একটা এই তো একটা আম গাছে তো নতা উঠে গেছে। 3টে লঙ্কা ফেলো না না। আর কদিন পরে মৌসুমি লেবু আমার দাদা খেতে পারবে। দেখুন এই পাশে আসা হয় না, সব বটবুটিগুলো পাকে পাকে শুকিয়ে রয়েছে গাছে। আছে যে কটা আছে আমাদের হয়ে যাবে না। কচি কচিটা পোকা লেগে গেছে গাছে, আর হবে না। দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কি সুন্দর কচি কচি লালচে শাক হয়েছে। এই দেখো, এই দেখো কত লালচে শাক হয়েছে। এই যে ওই দেখো সব জায়গায় দিয়ে লালচে শাক হয়েছে। ওইখানে সব সবজি আছে কিন্তু পুঁই শাকটা নেই, বাড়িতে আছে, বাড়ি থেকে তুলে নিয়ে যাবো। খুব সুন্দর সুন্দর পুঁই শাক হয়েছে, আর খিচুড়িতে পুঁই শাক দিলে খুব ভালো লাগে খেতে। বোম্বাই লঙ্কা ফুল এসছে, বোম্বাই লঙ্কা হয়েছে, আবারও আমাদের বাড়ি বোম্বাই লঙ্কা হবে। এগুলো একদম কচি শুধু বেরিয়েছে, পুরো নখনকে করে ডগ নেবো, নখনকে কটা ডগ নিয়ে খিচুড়িতে দেওয়া হবে, একদম কচি কচি। যারা পুঁই শাক খেতে ভালোবাসেন তাদের এই পুঁই শাকগুলো দেখেই লোভ লাগবে। আমার তো খুব ভালো লাগে, আমাদের বাড়ি সবাই খুব ভালো খায়। হাত দিয়ে ভাঙা যেত, যা কচি, চাকু দিতে না দিতে কেটে যাচ্ছে। এই দেখুন হাত দিয়ে ভেঙে যাচ্ছে, এগুলো তো চাকুটা নিয়ে এলাম। এরকম কচি পুঁই শাক আর টাটকা পুঁই শাক 60 ছাড়া বাজারেও পাওয়া যাবে না। হেভি হেভি পুঁই শাকগুলো। আমাদের বাড়িতে তো প্রতিদিনই রান্না হয়, পুঁই শাকের তরকারি হবেই আমাদের বাড়িতে, আর সবাই খুব ভালো খায়। কালকে পুঁই শাক দিয়ে খিচুড়ি রান্না করেছিল বাড়িতে কাকিমা।
ব্যাস আর নেবো না। বাড়িতে আরও অন্য শাক আছে, ওগুলো দেবে, আর নেবো না। মানে আর একটা নিই, এই যে পেয়েছি। শাকগুলো দেখে কি করব, নিজেদের বাড়ির তাই মনে হচ্ছে যে এরকম। একবারে আরো বৃষ্টি পড়েছে, আরো টাটকা হয়ে গেছে শাকগুলো। কিন্তু পেঁপে হয়েছে, একটা পেঁপে ছেড়ে নি, অর্ধেক খিচুড়িতে দিয়ে দেবো আর ত্রিহানকে রান্না করে দেবো। লঙ্কা গাছে কত ফুল এসছে, লঙ্কা আর ধরে না। বাবা অনেক শাক নিয়ে এসে দেয় তো। আরো থেকে ছিঁড়েই যায়, ছিঁড়ে। হ্যাঁ, তারপর নিচ্ছি আমি আর কিছু বলো নি, ওই শাক দেবা, ওই যে অত সবজি দেবা। ওই শাকটা যত দিবে অসুবিধা নেই। বড় বড় করে কাটবো মা। নকনকে ডগ হয়েছে, নকনক করতেছিল দেখে আর লোভ সামলাতে পারি নাই। আর 3-4টে ডগ রেখেছি, কালকে আবার খাওয়া যাবে। তোমার সবজি কাটতে ভালো লাগে বুঝলো, ওই জন্য দেখো আগেই চলে আসবে সবজি কাটতে। আজকে সবজির বাজার অগুন্তি। সুন্দর কচি, এরকম কচি কুমড়ো দিয়ে খিচুড়ি খেতে তাহলে ভালো লাগে বেশি। পটলগুলো একবারে কচি। একবারে কচি। খিচুড়িতে অর্ধেক কচি কুমড়ো দেওয়া হবে আর অর্ধেক পাকা কুমড়ো। কুমড়োটা ভালো হবে মনে হচ্ছে, মিষ্টি হবে মনে হয় না, কালারটা বেশ সুন্দর। সবজি কাটতে কাটতে আমি চাল ডাল চাপাই দিই, সবজি তার বাজবে না, কাঁচা সবজি দেবো। চাল দেওয়ার সাথে সাথে ছোলার ডালও দিয়ে দেবো। খিচুড়ি রান্না হলো না, কত বড় বড় কপি, একটা মূল্য দেবো আজকে। আমি জানি ওই একটা মূল্য আমার পাতেই পড়বে। কোনো কিছু বারণ নাই খেতে, কিন্তু এই মূল্যটাও খেতে চায় না। মূলো আর কাঁঠাল আলো সত্য না কচি আছে, মনে করছিলাম ভালো হবে না, মূল্যটা তো সুন্দর আছে। কাঁঠালও খায় না, মূলও খায় না। করে দেবো না তো থালায়। মুসুরির ডাল, মুগ ডাল, এত বড় বাঁধাকপি কিনে হাতে ধরতে পারবো? বাঁধাকপির সাইজ দেখুন, আমার হাতে কুলাবে না এত বড় বাঁধাকপি। এর থেকে এখনো ঠাকুমার চুলের খোপাটা এখনো বড় হয় এই বাঁধাকপি থেকে। অত লজ্জা দিস না, লজ্জা পাবে। খালি ঠাকুমারে নিয়ে জ্বালা। একবার দেখাও তোমার চুলের খোপাটা সবাইকে। আচ্ছা খিচুড়ির মধ্যে কচুও দেওয়া হবে। হাই ভগবান, এত বড় কপি সত্যি কার মাঠে হয়েছিল? আমাদের মাঠে তো এর থেকে বড় কপি হয়। দেখ বান্ধা কি বান্ধা। ও হেভি হেভি। কে এনেছে এটা? তো ভালো তো, কে এনেছে? দেখ এই যতটা ভাবছিলাম ততটা না, তাতে ভালো তো খুব ভালো। ওই জন্য এত কোনো গন্ধ নাই কিন্তু এর মধ্যে। এইগুলো মাঠের থেকে আনা, মানে সার ছাড়া এগুলো, একদম পুরো কোনো বাজে গন্ধ নেই এর মধ্যে।
টেস্ট হবে। দেখো খিচুড়ির ভিতরে আজকে আলু দেবো না, আজকে কচু দেবো, গাঁটি কচু। আলু তো সব বাড়ি দিয়ে বাড়ার দেবো না। আজকে এত সবজি আছে, আলু দেখাই যাবে না চোখে, আলু কেউ খাবেই না, এত সবজি আছে। কি ফিরে সুগার ফ্রি, সুগার ফ্রি। আজকে সুগার ফ্রি খিচুড়ি, আলু নাই তো। ভালো না? না আমার মনে হচ্ছে কি আজকে সেই মৎস্যপের খিচুড়ি হয় না, ওই রান্না করতেছি আজকে আমরা। কারণ এত সবজি কাটছি, তখন থেকে সবজি কাটাকাটি সবাই মিলে বসে সবজি কাটা হচ্ছে না। আজকে মেয়েকে করেছে, পুরো মনে হচ্ছে আজকে আমাদের বাড়ি মহোৎসব আছে। হাঁড়িটাও দেখুন কত বড়। মেয়ে বলছে তো জামা কাপড় অনেক মেলা। এই দেখো চাল আর ডাল প্রায় ফুটিয়ে গেছে, এখানে সবজি দিয়ে দেবো। দাদা ভাই, দিদি ভাই, সবজিটা এখানে দিয়ে দিলাম, আর ওই যে শাক রয়েছে ওই শাকটা পরে দিবারি, শাকটা দিয়ে সাথে সাথেই গলে যায়। সবজি প্রায় গলে গেছে, এখানে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর শাক দিয়ে দেবো। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখানে নামাইয়ে সোমবার দেবো। তেলের পর দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। আদা বাটা, এখানে বাজার গুঁড়ি দিয়ে নাড়ি চড়ে নামাই দেবো। ভিটামিনে ভর্তি, ভিটামিন, প্রোটিন। ও কাঁচা সবজি দিয়েছে, সব কাঁচা হ্যাঁ। সবজি। কি সেন্ট বেরোচ্ছে, সবজির একটা টাটকা সেন্ট। ওই ছোটো ছোটো বাঁধাকপিগুলো, ওটা সার ছাড়া বাঁধাকপি মা, ওই বিয়াই দিয়ে গেছে শান্তনার দেওয়ার। হ্যাঁ, ওই কারণে আমাদের সব কোথার থেকে আসলো কোন কত কত যেন কতগুলো লাগিয়েছিল, তার মধ্যে ওই এক বস্তার মতো হয়ে যায়। 4 বিঘা না কত বিঘা জমিতে সব নষ্ট হয়ে যায় জলের জন্য। এত ভালো লাগছে খিচুড়িটা, কি বলবো, খেলে হবে বাম্পার লাগছে, বাম্পার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে খিচুড়ির নুনটা এত সুন্দর হয়েছে, না গাঢ় না একদম ঝোল, হেভি লাগে খেতে। আর খিচুড়ি আমার এমনিতেই খুব প্রিয়, বিশেষ করে সবজি খিচুড়ি। আমরা তো যে কোনো মন্দিরে যদি হলো খিচুড়ি প্রসাদ করা চলে যায়। মূলোটা হেভি লাগছে, এখন তো মূলো সিজন না বাবা? না, ডিম ভেজে নিয়ে আসো তো। ইলিশ মাছের তেল আর বেগুন আর হচ্ছে মাছ ভাজা। আরও জমে গেল একটু শুকনো লঙ্কা সোমবার আর মাছের তেল বেগুন দিয়ে। না না, লেবু দিলে পরে খিচুড়ি ফ্লেভারটা চলে ইলিশ মাছের তেল।
দুটো আস্তে আস্তে খাওয়া, কাকিমা ডিমটা ভাজি নিয়ে আসো। ইলিশটা ছোট হলেও দারুণ। ওতে কিছুই লাগবে না, মাছ ধরা আছে, শুধু খিচুড়ি খেয়ে দিলে খেলা। একদিন এরকম করবেন, বাজারে যত রকমের সবজি আছে সব কিনে নিয়ে চলে আসবেন, সব কিনে নিয়ে এসে চাল ডাল সবজি একসঙ্গে সেদ্ধ করে দিয়ে লাস্টে সোমবার দিয়ে দেবেন, বাস কোনো ঝামেলা নাই, খাবেন দারুণ লাগবে। বহুদিন পরে এত সুন্দর খিচুড়ি খেলাম, খুব ভালো লাগছে। সন্ধ্যে দেবো একটু। দাও আমার আর খাতে দাও। আর আমার খিদে লেগেছে বলে তো ভালো লাগে নাকি জানি না না, খিচুড়ি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। বাস বাস, আর দাও আর দাও। এই যে সবার মাছ ভাজা আর আমার ডিম ভাজা চলে আসলো। তুলে রাখলে ভালো কথা, ঠান্ডা হতো। এখনো গরম লাগে সেরকম না। দারুণ গরম রয়েছে এখনো। সবজি আজকে বলে খিচুড়ি খুব ভালো হয়েছে। দারুণ খিচুড়ি হয়েছে।